নমস্কার দর্শক আমি সঞ্জু আপনারা দেখছেন সঞ্জু কমেডি কর্নার আমার জীবনের একটা ঘটনা আমি অনেক দিন ধরে চেপে রেখেছিলাম আর কি বা মানে আপনাদেরকে বলবো বলে ঠিক সাহস এবং কোনোটাই কিছু পাচ্ছি না আর কি মানে কিছুই বুঝতে পারছি না যে বলবো কি বলবো না কিন্তু আজকে আমি ভাবলাম যে না বলে থাকা যাবে না আমি কিছুদিন আগে মানে কিছু বছর বলতে পারেন আগে একটু প্রেম বলেন বা ভালোবাসার মধ্যে জড়িয়ে পড়েছিলাম মানে বেশ ফেসবুকেই আলাপ ঘন্টার পর ঘন্টা রাতের পর রাত মেসেজ পাঠাতাম উত্তর হতো এটা বেশ খুব ফুরফুরে জীবন ছিল আমার খুব মজা লাগতো ভালো লাগতো তুমি খেয়েছ আমিও খেয়ে বলতাম আমিও খেয়েছি তুমি কি খেয়েছো তুমি কি করছো তুমি কি করবে ইত্যাদি নানা কথোপকথন বেশ মজার মানে মজা এবং মধুময় ছিল জীবনটা ঘুম থেকে উঠতাম চারিদিকে যেন লাল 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 হট সাইন আসত আবার শুতে যেতাম সেম হতো লাল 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 হার্ট সাইন কিন্তু এই হার্ট সাইনটা হঠাৎ করে যে কার্ডিয়া গ্যাডেস্ট হয়ে যাবে বুঝতে পারিনি জানি না কেন একদিন হঠাৎ আমার সঙ্গে বা আমারই মনে হলো যে না এতদিন ধরে কথা বলি এবার একটু মানে দেখাশোনা বা একটু আমরা দুজন দুজনকে মানে দেখব এবং কোনো জায়গায় একটু খাওয়া দাওয়া করবো এবং ইত্যাদি মানে খাওয়া দাওয়া ইন দ্য সেন্স কিন্তু খাওয়া দাওয়াই বলছি তো ফোন বা মেসেজ করলাম করে বললাম যে অমুক জায়গায় অমুক জায়গায় অমুক সময় চলে আসবে যথারীতি এলো এবার আমি ফেসবুকে দেখেছি ফেসবুকে ছবি দেওয়া ছিল বেশ ভালো দেখতে ছিল আমার খুব একটা মানে কি বলবো খুব ভালো লাগলো ব্যাপারটা আর কি বেশ এরকম যদি আমি আমার জীবন জীবনসঙ্গিনী পাই তো খুবই ভালো হবে কিন্তু দুর্ভাগ্যবশত ফেসবুকে দেখার পর যখন সামনে তাকে দেখলাম মানে দেখতে প্রথমে পাইনি খুঁজছিলাম আমাকে যখন দেখা দিল দেখা দেওয়ার পর বলল ঠিক এরকম দেখতে ছিল আমি কারুকে বলছি না এরকম ব্যাপারটা এসে বলছে আমার মন সেই লাভ হার্ট সাইন রাতে কথোপকথন সব যেন এক নিমেষিপ হয়ে গেল তাকে দেখার পর আমার মনে হচ্ছে তলার জমি ফাঁক কেন হয়ে যাচ্ছে না আমি ঢুকে যাই আমাকে বললো আমি সেই আমি সেই আমার সঙ্গে তো আমার কথা হয় ছিল হ্যাঁ ও আচ্ছা আমার একটা কাজ আছে হঠাৎ মনে পড়লো আমি আসি হ্যাঁ মানে আমার এক্ষুনি যেতে হবে না হলে হবে না মানে ঠিক মানে ঠিক বুঝতে পারছি না মানে মানে আমি আসছি লাস্টে ওটা বুঝলাম সে মেয়ে অ্যাকচুয়াল ছিল না সে ছেলেই ছিল